আসসালামু আলাইকুম। কবুতর ফার্ম চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন যে শীতকাল চলতেছে বা শীতের ভাব শুরু হয়ে গেছে, শীত আসবে আসবে ভাব, বা কোনো দিন গরম কোনো দিন ঠান্ডা এরকম পড়তেছে। ইদানিং সামনে অতি শীঘ্রই শীতকাল চলে আসবে। এর জন্য আপনাদের কবুতরগুলি গরম ঠান্ডা এইসব রোগগুলি বেশি হইতেছে। এর জন্য কবুতরকে ঠান্ডার জন্য কি চিকিৎসা করাবেন? গরম ঠান্ডার জন্য, যেহেতু ঠান্ডার প্রকোপ বা আস্তে আস্তে বাড়তেছে, দিনে গরম রাত্রে ঠান্ডা, এর জন্যই আপনাদের কবুতরগুলি ঠান্ডার পরিমাণ অনেকে বেড়ে যাবে। তাদের প্রায় কবুতরের এখন নাকে পানি, ঠান্ডা, হাসি কাশি এগুলি আছে। এগুলো আপনারা কিভাবে আপনার কবুতরগুলিকে চিকিৎসা করাবেন সেই সম্পর্কে আজকে আমি বলবো, এবং আমি হাতে কলমে দেখাবো যে কি ওষুধ খাওয়ালে আপনার কবুতরগুলি তাড়াতাড়ি ঠান্ডা থেকে মুক্তি পাবে। কারণ কবুতরকে ঠান্ডা থেকে বাঁচাতে পারলে কবুতরগুলি সুস্থ থাকবে। কারণ ঠান্ডার কারণে বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়, যেমন পেটের সমস্যা, পাতলা পায়খানা, সবুজ চুনা পায়খানা এবং সবুজে গাঢ় পায়খানা, এইসব ঠান্ডার রোগ থেকেই হয়ে থাকে। আর ঠান্ডা রোগটা সাধারণত রানীক্ষেতের লক্ষণ। এই রানীক্ষেত আপনার যদি খামারে ঢুকে যায় তাহলে আপনার কবুতরগুলি অসুস্থ হয়ে মারা যেতে পারে। কারণ ঠান্ডা রোগ থেকে যদি আপনি প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করাতে না পারেন তাহলে আপনার কবুতরগুলি তাড়াতাড়ি ধীরে ধীরে মারা যাবে। এর জন্য আপনাদের কবুতরকে ঠান্ডা থেকে বাঁচাতে হলে আপনারা কী ওষুধগুলি আপনার কবুতরগুলিকে খাওয়াবেন? আমি যে ওষুধগুলি আমার কবুতরগুলিকে খাওয়াই তারা সুস্থ হলে সেই এবং সুস্থ হয়, এর জন্যই প্রমাণসহ ভিডিও করি। কারণ আমার কবুতরগুলি প্রয়োগ করে আগে খাওয়াই। যদি তারা সুস্থ না হয় তাহলে আমি তো ভিডিও বানাতে পারবো না। এর জন্য আমার কবুতরগুলিকে আগে খাওয়াই, ট্রাই করে দেখি তাদের কেমন কাজ হয়। যদি ফল ভালো পাওয়া যায় তাহলে ভিডিও বানাই আপনাদের কাছে শেয়ার করি। আজকে আমি আপনাদেরকে দেখেন কী ওষুধ খাওয়াবো। ঠান্ডা, আপনার কবুতরে যদি ঠান্ডা হাসি কাশি হয়ে থাকে তাহলে কী ওষুধ খাওয়াবেন? যদি আপনার কবুতর অনেকগুলি থাকে তাহলে ঠান্ডা হাসি কাশির কবুতর, যেটা আপনি যদি খাঁচায় পালন করে থাকেন তাহলে তাড়াতাড়ি আলাদা করতে পারবেন। কারণ আপনার কবুতরটা সেপারেট আছে, যেহেতু খাঁচায় পালন করে, তাহলে আপনি চেক করলে নাক বা তার অবস্থা, চলন ফিরন দেখলে বুঝতে পারবেন কবুতরটা ঠান্ডা লাগছে। কারণ ঠান্ডা লাগলে তারা হাসি দিবে, কাশি দিবে, এটাই হচ্ছে ঠান্ডার মেন উপসর্গ। তাছাড়া আপনি চেক করে দেখতে পারবেন নাকের মধ্যে পানি থাকলেও ওই কবুতরটা ঠান্ডা লেগেছে। খাঁচায় পালন করলে আপনি তাড়াতাড়ি তাকে আলাদা করে রাখবেন। আর যদি মনে করেন না আপনি যে কবুতরটা ঠান্ডা লাগছে তা আলাদা করতে পারতেছে না, তাহলে আপনার সব কবুতরগুলিকে এই ওষুধ খাওয়াতে হবে। সব কবুতরকে ওষুধ খাওয়াতে হলে কী নিয়মে খাওয়াবেন, কতদিন খাওয়াবেন, সব কিছু বিস্তারিত আজকে আমি আলোচনা করব। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে অল বাটন ক্লিক করে দিবেন, যাতে এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা সহজেই পেতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো ভিউয়ার্স, আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন যে ডক্সিক্যাপ 100 mg। এটা রেনেটা কোম্পানির খুব একটা ভালো ওষুধ। এটা অ্যান্টিবায়োটিক। এবং সাথে দেখতে পাচ্ছেন সিটিজেড। এটা ডেল্টা ফার্মাসিউটিক্যালের সেটিরিজিন হাইড্রোক্লোরাইড। এটা সম্পূর্ণ মানুষের ওষুধ। দুইটাই মানুষের ওষুধ। আপনারা খাওয়ান, আপনাদের কবুতরগুলি ইনশাল্লাহ ঠান্ডা হাসি কাশি থেকে মুক্তি পাবে। আমি আমার কবুতরগুলিকে এই ওষুধটাই খাওয়াইতেছি, ঠান্ডার জন্য খুব ভালো কাজ করতেছে। তবে আপনারা এইভাবে কীভাবে খাওয়াবেন? একটা ডক্সিক্যাপ আধা লিটার পানিতে, এই আমার হাতে দেখতে পারতেছেন এর মধ্যে আধা লিটার পানি আছে। আধা লিটার পানিতে আপনার একটা ডক্সিক্যাপ, যেহেতু আমার ভাঙ্গা আছে আমি ভাঙ্গা ওষুধ দিয়েই দেখাবো আপনাকে। ডক্সিক্যাপ 100 mg, এটার একটা ওষুধ। যেহেতু এটা ক্যাপসুলটা খোলা যায়, এভাবে খুলে আধা লিটার পানির মধ্যে ক্যাপসুলের ভিতরে যে ওষুধগুলি আছে সব ওষুধগুলি আপনার পানির মধ্যে দিয়ে দিবেন। এবং আরেকটা সিটিজেড ট্যাবলেট। এই সিটিজেড ট্যাবলেটটা গুঁড়ো করে নিতে হবে। যেহেতু আমি
নিচে থেকে গুঁড়ো করে দিন। হ্যাঁ, ট্যাবলেটটা গুঁড়ো হয়ে গেছে। পুরো গুঁড়ো পাউডারটা এই ডক্সিক্যাপ এবং সিটিজেড একটা ট্যাবলেট আধা লিটার পানির মধ্যে দিয়ে দুইটাকে মিক্স করে নেবেন। এটা খাওয়াবেন 5 দিন। সকালে একটা ডক্সিক্যাপ একটা সিটিজেড ট্যাবলেট আধা লিটার পানির সাথে মিক্স করবেন এবং বিকেলে একটা ডক্সিক্যাপ একটা সিটিজেড ট্যাবলেট। ডক্সিক্যাপটা যেহেতু ক্যাপসুল, সেটা দিলেই চামিচ দিয়ে নাড়াচাড়া করলে গুলে যাবে, আর ট্যাবলেটটা গুঁড়ো করে দিতে হবে, সিটিজেড ট্যাবলেটটা গুঁড়ো করে দিতে হবে। এভাবে গুঁড়ো করে দুইটাকে আপনারা চামচের সাহায্যে পানিটাকে ওষুধের সাথে মিক্স করে নেবেন। মিক্স হয়ে গেছে। আমার যেহেতু সবগুলি ঠান্ডা লাগছিল, সবগুলিকে আমি খাইয়েছি। এখন আমার এই বাচ্চাগুলির এগুলির ঠান্ডা লাগছে, এইগুলির আমি দিয়ে দিলাম। এখন দেখি যে ইচ্ছাকৃতভাবে খাবে তাকে খাওয়াবো, আর যে না খাওয়াবে তাকে আমি ধরে 10 ml খাওয়াই দিব। যেহেতু একটা বাচ্চা খেয়েছে, আমি একটা বাচ্চা অল্প পরিমাণ খাইছে আর বাকি দুইটা খায় নাই। ও দুইটাকে আমি এই 5 ml সিরিঞ্জের সাহায্যে, যেহেতু বাচ্চা বড়, 2 সিরিঞ্জ মানে 10 ml আমি খাইয়ে দিব। বাচ্চাটাকে ধরবেন, এভাবে 10 ml, একবার খাওয়ালে 5 ml, এই 5 ml খাওয়াই দিবেন। দুই সিরিঞ্জ করে খাওয়াই দিবেন। আবার ঠান্ডা বা গ্যাসের কারণে বমি বমি ভাবও হতে পারে, তার জন্য আপনারা চাইলে কার্মিনা সিরাপ 1 লিটারে 3 ml দিয়ে আপনার কবুতরকে খাওয়ানোর আগে খাওয়াই দেবেন। খাবার খাওয়ার আগে খাওয়াবেন এবং খাবার খাওয়াইয়ে আপনার এই ডক্সিক্যাপ এবং সিটিজেড মিশ্রিত পানিগুলি আপনার কবুতরকে খাইয়ে দিবেন। তাহলে দেখতে পারবেন 5 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার কবুতরগুলি, যে কবুতরগুলি ঠান্ডা হাঁচি কাশি দিত, সেগুলি সুস্থ হয়ে যাবে। এবং কবুতরের গুলিকে একটু রোদ্রে দেওয়ার চেষ্টা করবেন। রোদ্রে দিলে ঠান্ডা অনেকটা পরিমাণ কমে যায়। দুইটাকে খাওয়াই দিলাম। এটা অল্প পরিমাণে খেয়েছিল, তাই আমি আবার ধরে খাওয়াই দিলাম। এভাবে আপনার কবুতর বাচ্চা বড় সবগুলি এইভাবে খাওয়াই দিবেন। দেখতে পারবেন আপনার কবুতরের বাচ্চাগুলি 5 দিনের মধ্যে ইনশাল্লাহ সুস্থ হয়েছে। তাদেরকে একটু রোদ্রে দিবেন। রোদ্রে দেওয়া অত্যন্ত জরুরি, কারণ রোদ্রে দিলেও অনেক ঠান্ডাটা সেরে যায়। সো ভিউয়ার্স, আপনাদেরকে ঠান্ডার ওষুধটা কীভাবে খাওয়াবেন হাতে কলমে দেখাই দিলাম। আপনারা
ডক্সিক্যাপ এবং সিটিজেটের সাহায্যে সিটিজেট এবং ডক্সিক্যাপ এই দুইটা ওষুধ আপনার কবুতরকে খাওয়াবেন, দেখতে পাবেন আপনার কবুতরের ঠান্ডা আল্লাহর রহমতে মাফ করবে। তাছাড়া আপনাদের পাশে যে পশু চিকিৎসক আছে তাদের পরামর্শ নিয়ে আপনার কবুতরগুলিকে চিকিৎসা করাতে পারবেন, কারণ তারা এই বিষয়ে অভিজ্ঞ, তাদের কাছ থেকে আপনি ভালো চিকিৎসা নিতে পারবেন। আশা করি আপনাদেরকে উপরোক্ত বিষয়গুলি ভালোভাবে বোঝাতে পেরেছি। আপনারা এইভাবে আপনার কবুতরগুলিকে চিকিৎসা করান, অবশ্যই আপনার কবুতরগুলি সুস্থ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যারা না জানে তাদেরকে জানিয়ে দিবেন, কারণ কবুতর সবারই প্রিয়। কবুতরগুলি অসুস্থ হয়ে মারা গেলে সবারই মনটা খারাপ লাগে। আর শীতকালে কবুতরকে বাঁচানোর ঠান্ডা থেকে বাঁচাতে সবারই ভালো চিকিৎসা, সব কবুতরের জন্য ভালো চিকিৎসা প্রয়োজন। তাই আপনি ডক্সিক্যাপ এবং সিটিজেট এই দুইটা ওষুধ আপনার কবুতরগুলিকে প্রয়োগ করেন, অবশ্যই আল্লাহর রহমতে আপনার কবুতরগুলি সুস্থ হয়ে উঠবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।